বাবুদের ঠান্ডা সর্দি কাশি সবসময় লেগে থাকে। ইভেন কি ডাক্তারের ওষুধ খেলেও সহজে ঠিক হয় না, তাদের জন্য আমি আজকে একটা হোম রেমেডি বলি। ওটা করে একটু তুলসী পাতা নিয়ে ওটা কসলায় রস বের করতে হবে, তারপর একটু সামান্য মধু, সামান্য সরিষার তেল আর একটুখানি আদা মিক্সড করে তারপর বাচ্চাকে ড্রপার দিয়ে 2-3 ফোঁটা দিয়ে খাওয়াতে হবে। খাওয়ালে কি হবে, বাচ্চার যে বুকে কফটা ওটা একটু হালকা হয়ে যাবে। আর আদা যেহেতু এখানে আছে, আদা বাচ্চাদের গ্যাসের প্রবলেমটা সলভ করে। আর আদা খেলে অনেক সময় বাচ্চা পটি হয়। আমার মনে হয় কফের যখন বুকে কফ জমে থাকে তখন বাচ্চার পটি হওয়াটা খুবই দরকার। একবার হলেও এটা ইউজ করে দেখবেন, সকালে একবার আর সন্ধ্যায় একবার খাওয়াবেন, আশা করি অনেক উপকার পাবেন।